আজকে কি মেনু আমাদের? এই তো নিরামিষ, দেখো নিরামিষ, সাদা ভাত, সাদা ভাত, প্লেন রাইস, হ্যাঁ। আলু ভাজা দেখতে আলু পাচ্ছি। ভাজা, এরকম রুটি আছে। এটা কি? আচ্ছা, রুটি আছে বা ঘি হ্যাঁ। লাগানো রুটি তো? হ্যাঁ, ঘি আগে। এটা কি? ভেন্ডি এটা তরকারি, ভেন্ডি আলু বাদাম দিয়ে ভাজা, ঢ্যাঁড়স আলু বাদাম হ্যাঁ। দিয়ে ভাজা। এটা কি? আলু চোখা। আলু চোখা করেছি। আহা, লাভলি। আর এটা কি দেখো ডাল? ডাল, ডাল আমরা ডাল। আমরা দিয়ে ডাল। দেখবে আহা, দেখো দেখাই, এরকম। ও লাভলি, আমরা দিয়ে ডাল করা আছে। আর এটা সেদ্ধ, সেদ্ধ পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আছে। আর এটা হচ্ছে করলা বেগুন। বেগুন। এটা হচ্ছে আজকে আমাদের মেনু বন্ধুরা। তোমাদের এই মেনুটি যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর কি আছে? পাঁপড়ও আছে। এরা পাঁপড়ও আছে, দেখো বন্ধুরা, পাঁপড়ও। এইটা হচ্ছে আজকে আমাদের মেনু, বুঝলে বন্ধুরা? চলো, ভিডিওর ভালো একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব তাড়াতাড়ি। বাই।